রাস্তায় চলে এসেছি। জলটা দেখা, জলটা দেখা। বেশি দূর যাবি না বলো, বেশি দূর যদি যাবি না ওই বোটটা চলে গেছে অনেক দূর। জল দেখা যাচ্ছে তো চারিদিকটা, খুব সুন্দর লাগছে। আর কি বলবো, তোমরাও এসে ঘুরে যেতে পারো এখানে নীলকুঠি, সুন্দর জায়গা। আর এটা ইচ্ছামতি নদী, তাই তো? মোস্ট